এবং অনেকে বলে নিলামি গ্রামের কি হলো। कल दिनांक 23 अक्टूबर 2023 को ग्रामीण विकास मंत्री झारखंड सरकार आलमगीर आलम ने ग्रामीण क्षेत्र का भ्रमण क्रम में पंचायत इलामी के बागनपाड़ा में अपने संबोधन में जनता के बीच कहा कि मैंने देखा है आज से 20 वर्ष पूर्व पाकुड़ प्रखंड अंतर्गत कई गांव में पीसीसी सड़क, तालाबों में स्नान घाट, पेयजल के लिए चपानल तथा पुल पुलिया और कई गाँव में बिजली तक भी ना के बराबर थी। आज जो भी विकास इस क्षेत्र में दिख रहा है मेरे विधायक बनने के बाद ही संभव हो पाया है और राजीव गांधी विद्युतीकरण योजना अंतर्गत सभी गांवों में बिजली पहुंचाने का काम हमने किया है। मैं अपने विधानसभा क्षेत्र अंतर्गत पाकुड़ प्रखंड में हजारों हजार की संख्या में वृद्ध पेंशन, विकलांग पेंशन और बेवा पेंशन के साथ साथ राशन, लाल कार्ड और ग्रीन कार्ड भी असहाय महिलाओं एवं पुरुषों के लिए बनवाने का काम किया है, जो कि एक अद्भुत काम है। सिर्फ इतना ही नहीं, मैंने गाँव को पंचायत से, पंचायत को प्रखंड से, प्रखंड को जिला से और जिला को दूसरे राज्य से जोड़ने वाले सड़क तथा पुल पुलिया भी हमने ही बनवाया है। मंत्री आलमगीर आलम ने अपने संबोधन में यह भी कहा कि मेरे विभाग ग्रामीण विकास में आने वाले JSLPS यानी झारखंड स्टेट लाइवलीहुड प्रमोशन सोसाइटी विभाग के माध्यम अपने क्षेत्र के कई शिक्षित महिलाओं को सेल्फ रोजगार बनाने हेतु प्रशिक्षित कर 10,000 रुपये से लेकर 15,000 रुपये तक की अर्जित करवा दिया ताकि अपने परिवार का भरण पोषण खुद कर सके। इसके अलावा मंत्री आलमगीर आलम का कहना है कि हमारे क्षेत्र में जूट यानी पाट फसल की खेती करने वाले किसानों के द्वारा पाट को कम दामों में बेच दिया जाता था, लेकिन किसानों को अपनी फसल की उचित कीमत देने हेतु झारखंड सरकार के द्वारा एजेंसी बहाल की गई है ताकि किसान अपनी फसलों को MSP के दरों में बेच सके। यानी पाट का न्यूनतम दर 4200 रुपये प्रति क्विंटल होगा। सबसे अच्छी यानी उम्दा किस्म की पाट होने पर अधिक से अधिक दाम भी मिलेगा। अब हमारे इस क्षेत्र के पाट फसल किसानों को कम दामों में किसी दूसरे राज्य में बेचने की बिल्कुल भी आवश्यकता नहीं है। मंत्री आलमगीर आलम ने दुर्गा पूजा के शुभ अवसर पर कई पंडालों का भ्रमण कर कमेटी वालों को शुभकामनाएं भी दी और विजयी दशमी के बारे में बताया कि ये दिन सत्य की जीत और असत्य की हार है। मौके पर जिला अध्यक्ष श्री कुमार सरकार, अल्पसंख्यक जिला अध्यक्ष शाहीन परवेज, जिला मीडिया कोऑर्डिनेटर पीआरुल इस्लाम, युवा कांग्रेस उपाध्यक्ष बिलाल शेख, बरारुआ प्रखंड से दिलदार आलम, देबू विश्वास, अनवर शेख, हाबी शेख, अजमल शेख, अबू तालिब, फिरोज अली, शाकिर हुसैन, सानू शेख, रफीक शेख, अंसारुल शेख आदि उपस्थित थे। हमारे सामने उपस्थित श्री कुमार मायूटी से लेकर अध्यक्ष शाही परवेज जी पाकुड़े वीडियो हमारे सामने बसा एवं इकने कांग्रेस पार्टी एक ग्राम और विभिन्न ग्रामीण विशिष्ट कार्यकर्ता पदाधिकारी ग्रामीण अमर माँ बहन नौजवान साथी छोटे छोटे से लेकर सकल के सन्ध्या बल्कि अंतर थे अनेक अनेक सालाम भलोबासा एवं शुभेच्छा जानिए मात्र कैकटा कथा अपन सामने तुले हमें जेखने थी কিন্তু প্রত্যেকটা গ্রামের কি ঘটনা ঘটছে কি হচ্ছে মোটামুটি আমি আমার ওয়ার্কার দ্বারা জানতে পারলাম। বিগত দিনে বন্যার পরে একদিন পানি এসেছিল, আমি জানতে পারলাম সঙ্গে সঙ্গে আমি এখানে লোক পাঠালাম এবং অনেকে বলে নিলামি গ্রামের কি হলো। আজ যারা বয়স্ক লোক আছে তারা জানে যে তারা নগরের ভিড় তখন ছিল না এবং ইলামি গ্রামে আসতে গেলে ইলামি লোক আমাকে বলতো যে একটা যদি রাস্তা বানিয়ে দেন আর এই কি বলে তারা নগরের ফুল যদি বানিয়ে দেন তো জীবনে আপনাকে ভোট চাইতে আসতে হবে না। আছে কিনা ওনারা বেঁচে আমি জানি না, এই কথাই ওনারা বলতেন যে তারানগরের পুল আর পাকুড় থেকে রাস্তার ব্যবস্থা করে দেবেন। আজ আমি বলি যে আমি আসার পরে ইলামি গ্রামের যেখানে PCC রাস্তাঘাট কিছুই ছিল না
আমরা সেখানে রাস্তা ঘাট আমি তৈরি করেছি। এই গ্রামেরই আপনার পাশে যখন আমরা যেতাম তখন আমি দেখতাম কি একটাও পৌঁছল না, বাসের পাল্লা ধরে আমাকে যেতে হয়েছে। এটা আমার নিজের জীবনে দেখা। আর পাকুড় থেকে যাওয়া কাজ আসার ব্যবস্থা আমরা বিভিন্ন ভাবে সংগ্রামপুরে সাইড দিয়ে আপনাদেরকে জোড়ার ব্যবস্থা করেছি। রামচন্দ্রপুর বেলডাঙ্গা থেকে বা আপনার ওখানে বিক্রমপুর আপনার সাতালি রামচন্দ্রপুর থেকে নিয়ে সংগ্রামপুর থেকেও আপনাদেরকে জোগান ব্যবস্থা আমি রাখিয়েছি। এই চেষ্টা প্রচেষ্টা যদি আপনারা ঠান্ডা মস্তিষ্কে দেখেন তাহলে আপনারা দেখেন। গ্রামে আসতাম, আমার মা মনে আছে, আমার বয়স্ক ভাইরা আছে, 60 বছর 70 বছর হয়ে গেল, তবু আমরা এখনো বৃদ্ধা পেনশন পেলাম না। আমাদের সরকার আসার পরে আমরা নিয়ম করলাম যে 60 বছর যাদের বয়স হবে পুরুষ হোক মহিলা হোক প্রত্যেককে আমরা বৃদ্ধা পেনশন দিব। আজ গ্রামে গ্রামে গেলে পরে আর ওই রকম মা বোনেরা বা ভাইয়েরা আসে না যে আমাদের বৃদ্ধা পেনশন হয়নি, কারণ ওই কাজ আমি পূরণ করেছি। আজ আপনাদেরকে বলি যেখানে ইন্দিরা আবাস আগে আসতো, পরবর্তী সময়ে ভারতীয় জনতা পার্টি প্রধানমন্ত্রী আবাস নামে যোজনা চালালো 1,20,000 টাকা দিত। যখন 2022-23 ওই বিভাগের মন্ত্রী আমি একবার নয় কয়েকবার এখানকার আবাসের জন্য দিল্লি গেছিলাম, মাননীয় মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেনকে নিয়ে গেছিলাম, 15 প্রান্তের প্রয়াসের জন্য গেছিলাম, মুখিয়াদের পয়সার জন্য আমরা গেছিলাম। বার বার বলা সত্ত্বেও 2022-23-24-এর কোনো টাকা 23-24 টাকা পর্যন্ত করতে আমরা জানি যাজক গ্রাম অঞ্চলে ঘুরতে গেলে একটা জেলাতে হাজার হাজার, এখন এমন এমন পরিবার আছে যারা এক পর্যন্ত তারা কোন আবাস পায়নি, আমরা আবুয়া আবাস এনেছি। দেখুন আপনারা আমার চপে আপনি দেখবেন কেবিনেটে আমি এটাকে পাস করিয়েছি যে আবুয়া আবাস এখানকার লোককে দেওয়া হবে। ভারতীয় জনতা পার্টি 1,20,000-30,000 টাকা দিচ্ছে। আমি আপনাদেরকে যাদের বাড়ি হবে আগামী দিনে আবুয়া আবাসে 2 লক্ষ টাকা নগদ এবং 95,000 টাকা ওই বাড়ির মালিককে লেবার হিসাবে 25-26,000 টাকা আমরা দিব। তো আমরা তো ব্যবস্থা করিয়ে যাচ্ছি, আমি চেষ্টা চালিয়ে যাচ্ছি। আমি রাজনীতি এখানকার দুর্বল, এখানকার খেটে খাওয়া, এখানকার মজদুর, এখানকার কমজোর বর্গ, এখানে যারা সামাজিক ন্যায়ের লড়াই আমরা বরাবরই লড়ে এখানকার লোককে আত্মনির্ভর করার চেষ্টা প্রচেষ্টা বরাবর চালিয়ে যাচ্ছি। কেউ বলতে পারবে না যে আমি এখানে সমাজকে গড়ার জন্য এসেছি, ভাঙার জন্য কোনোদিন কাজ করিনি, কর্ম আর করবো একটার পর একটা সমাজের লোককে যুক্ত করবো, এই আমার উদ্দেশ্য। আজ এখান থেকে আমি এলাম, আমি আপনাকে বলি যে আপনাকে একখানা নয় এই বাগান পাড়াই সত্তরের মৌলানার ঘর থেকে নিয়ে বোর্ডার কুচিনদের কথা বলেছিলেন, সত্তর মৌলানার বাড়ির সামনে বোর্ডার কুচিন আমরা বাগান পাড়াতে মঞ্জারের কে ঘাসে আগে পিসিসি তৈরি করার বোর্ডার কুচিন করার ব্যবস্থা করেছে, বাইতুল কে ঘাসে বাগান পাড়া সড়ক ব্যবস্থা আমরা করেছি। আর এই যে আপনাদের পুরানা নালা যে পুল আছে সেই পুলের জন্য অনুষ্ঠান আমি করেছি। আজ আমি বলি বুকে হাত দিয়ে আপনারা বলুন, ইলামি হোক পাকুড় হোক বরারোয়া হোক, এই পাকুড় বিধানসভার এলাকাতে কে কয়টা রাস্তা বানিয়েছে সেটাও দেখতে হবে। যখন আমি অনুকূল এই এলাকাতে আসি রাস্তাঘাট ছিল না, আজ চারোদিকে রাস্তাঘাট। আজ আমি যখন বেলডাঙ্গা রামচন্দ্রপুর হয়ে এলাম আমি দেখেছি বেলডাঙ্গা রামচন্দ্রপুরের অবস্থা, সে রাস্তাতে আমি গাড়ি নিয়ে এলাম আর বাড়ি থেকে মাত্র 1.5 মিটার মধ্যে আমি এই চুলে আর এলাম। তার মানে কি রাস্তাঘাটের বিকাশ হয়েছে, ডেভেলপমেন্ট হয়েছে। আমি আজ এখানকার